হাই, গুড মর্নিং। আজ আমি চলে এসেছি তোমাদের জন্য পার্পেলের একটা বক্স আনবক্সিং দেখাতে। তো এটা চলছিল পার্পেলের আই হার্ট বিউটি সেলের। তো আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম কিছু জিনিস, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং তোমাদের সামনে আনবক্সিং করব, সেটাই দেখার জন্য। দেখো, প্রথমেই আমি একটা ম্যাট্রিক্সের শ্যাম্পু এবং কন্ডিশনের একটা কম্বো দিচ্ছিল, সেই কম্বোটা নিয়ে নিয়েছিলাম। এটা গুড ভাইবসের কাজল, এটা আমি 1 টাকায় পেয়েছি। হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না অবশ্যই। দেখো, আমি এটা যা দিয়ে দিয়েছি নিচে। আর এই যে এটা নেন ওয়াইভের সিঁদুর, এটা 81-এ পেয়েছি। এরপর নিয়ে নিয়েছিলাম আমি একটা হিমালয়ার টোনার। এই টোনারটা অলরেডি আমার একটা রিফিল শেষ করা হয়ে গেছে, খুব ভালো এই টোনারটা। এরপর দেখো একটা ম্যাট্রিক্সের যে লিকুইড প্রোটিন, এটাও আমি ফ্রি পেয়েছি। আর একটা পন্ডসের জেল ক্রিম, এটাও ফ্রি দিয়েছিল। দেখছো তোমরা কত কিছু জিনিস ফ্রি দিয়েছে। এটা ল্যাকমির সান এক্সপার্ট, এটাও ওরা ফ্রিতেই দিয়েছে। তো দেখতে পাচ্ছ কত জিনিস ফ্রি বাইতে আমি পেয়েছি। হাই, গুড মর্নিং। আজ আমি চলে এসেছি তোমাদের জন্য পার্পেলের